ইয়ামাহা এফজেডের এই যে বাইকটা আছে, তো এই বাইকগুলোতে সকলেই বলেন যে হ্যান্ডেলে আওয়াজ বন্ধ হচ্ছে না বা হ্যান্ডেলের আওয়াজ আমার মরছে না। তো আমরা যে রেসারটা লাগাই, এই দেখুন এই রেসারের জায়গাটা অনেকটা কম থাকে, আর রেসার জায়গাটা কম থাকার জন্য এই যে হ্যান্ডেলের মধ্যে যখন ঢুকাচ্ছি আমি, তখন দেখুন ওইখানে কতটা নড়ছে, দেখুন এইভাবে নড়লে পরে আওয়াজটা বন্ধ হয় না। তো ওই কদিন নতুন রেসার লাগিয়ে দিলাম, কদিন পরেই প্রবলেম হয়ে যায়। তো আমরা যেটা লাগাই এই যে 5K মডেলের বা 21C মডেলেরটা লাগাই, এইটাতে আমরা যদি এই যে B97-এর যে রেসারটা থাকে, এই রেসারটা যদি লাগানো হয় তাহলে পরে আমাদের আওয়াজটা আর হবে না। কেননা B97-এর হ্যান্ডেল রেসার যে এই কলাটা থাকে, দেখুন আমি দেখাচ্ছি রেসারটা, এই যে 5K বের করে দিলাম। এই B97-এর যে হ্যান্ডেল রেসারটা থাকে, এটা একটু দাম বেশি হয় কিন্তু একটু হিলবে না, এটাতে আপনার হ্যান্ডেল আর আওয়াজ হবে না। কেননা এই টিটাতে এই ভার্সন 3 যে টিটা লাগে, সেই টিটা এই ভার্সন 2-এ আছে। তার জন্যই এই রেসারটা যদি লাগানো হয়, এটা একটু দাম বেশি, কিন্তু এই রেসারটা যদি আমরা লাগিয়ে দিই তাহলে পরে কিন্তু আর আমাদের আওয়াজটা হবে না। তো আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে আমরা যে লাগানো আছে রেসারটা, দেখুন এটা এই 21C মডেল লাগানো আছে। তো এইটাকে খুলে আমি দেখিয়ে দিচ্ছি B97টা কত ইজিভাবে ফিটিং হয়ে যায়। এখন এটা খুলে দিলাম আমি, এই দেখুন B97-এর রেসারটা এখানে যদি বসানো হয়, তো হ্যান্ডেলের কোনো সাউন্ড হবে না, আর আওয়াজও হবে না, আর খুব তাড়াতাড়ি হ্যান্ডেল যেটা জাম ধরে যায় সেটাও হবে না। তো আমরা সকলেই এটা লাগাবার চেষ্টা করব। এটা একটু দাম বেশি, তাই থ্যাংক ইউ। আমার ভিডিও দেখে ভালো লাগলে